পহেলা বৈশাখ অনেকেই অনেকভাবে উদযাপন করে থাকে। কেউ মেলায় ঘুরতে যায়, কেউ বাচ্চা-কাচ্চা হাসব্যান্ডদের নিয়ে বাহিরে কোথাও ঘুরতে যায়, রেস্টুরেন্টে খেতে যায় বা কোনো দর্শনীয় স্থান পরিদর্শন করতে যায়। কিন্তু আমার পহেলা বৈশাখ বলেন বা ঈদ বলেন, এই দিনগুলো একেবারে খুবই সাদামাটাভাবে উদযাপিত হয়। কারণ হচ্ছে সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বা মধ্যরাত পর্যন্ত আমার হাসব্যান্ডের ফ্রেন্ড সার্কেল, আত্মীয়স্বজনেরা আসা যাওয়া করে। এদেরকে আপ্যায়নে আমার দিনটা কেটে যায়। আর আমার বাহিরে ওইভাবে ঘোরাফেরা করতেও ভালো লাগে না। আমি যাইও না। তো এটা হচ্ছে পহেলা বৈশাখের দিনের একটা ভিডিও ফুটেজ। বিকেলবেলা আমি আমার ভাড়াটিয়াদের সাথে একেবারে সাদামাটাভাবে সময়টা পার করেছি। তো এরা সবাই বসে একটা গানের আয়োজন করেছিল। অর্থাৎ হচ্ছে বর্ণ দিয়ে গানের লাইন বা গানের কলি বলা। তো আয়োজনটা কিন্তু খুবই ভালো ছিল এবং সবাই খুব এনজয় করেছে। তো সেই ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে আ বড় মানুষ থেকে শুরু করে বাচ্চারা সবাই এই গানের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। আর এই যে দেখতে পাচ্ছেন পেস্ট কালারের একটা জামা পরে যে আপু বসে আছে ওনার গানের কণ্ঠ এত মিষ্টি, কি বলবো, ওনার গান শুনলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে উনি কতটা কোকিল কণ্ঠী অ্যা গান গায়। তো আমি ওনার অনুমতি নিয়েই ভিডিওটা তৈরি করেছি। তো উনি বলেছেন যে, "আপা, আমার একটা পুরো গান আপনি রেকর্ড করেন আর সেটা আপনি আপনার পেজে দিতে পারবেন।" তো আমি বললাম যে, "আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আপনার ভিডিও করব।" তো উনি আমাকে অনুমতি দিল। আর এই দেখছেন আমার ময়না পাখি, উনি ঘোরাঘুরি করতেছে, গান শুনতেছে। মানে উনি তো মহা খুশি। কি আর বলব সেইটা। তো এভাবেই আমি পয়লা বৈশাখটা পালন করলাম বাড়িতে বসেই। আসলে এই যে আনন্দ আ অ অনুষ্ঠান বা এই যে আনন্দ ফুর্তি, এগুলো শুধুমাত্র গ্রামে বসেই সম্ভব। এরা শহরের মানুষগুলা এগুলো কখনোই উপভোগ করতে পারবে না। কারণ শহরের ৪ দেয়ালের ওই কাঠখোট্টা পরিবেশে কখনোই এগুলো খুঁজে পাওয়া যাবে না। এই আনন্দটা তারা কখনোই উদযাপন করতে পারবে না। যেভাবে আমরা গ্রামের মানুষগুলা এগুলো উপভোগ করি, খুবই ভালো লাগার বিষয় এটা। গ্রামের মানুষদের মধ্যে আসলে সত্যি বন্ডিংটা খুবই মজবুত, যা শহরের মানুষদের মধ্যে খুঁজে পাওয়া যাবে না। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। দেখেন এই যে দর্শকের কিন্তু অভাব নেই। আমার ক্যামেরার পিছনেও কিন্তু অনেক দর্শক বসে আছে। তো সামনে যারা আছে শুধু আমি তাদেরকেই দেখাচ্ছি। আর এখন এই আপুর গানটা আপনারা শোনেন। এই দুনিয়ায় মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। এই দুনিয়ায় মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী। এই দুনিয়ায় মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। এই দুনিয়ায় মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী। সারা জীবন যার লাগিয়া করলাম আমি কষ্ট, সে আমারে ভুল বুঝিয়া জীবন করলো নষ্ট। সারা জীবন যার লাগিয়া করলাম আমি কষ্ট, সে আমারে ভুল বুঝিয়া জীবন করলো নষ্ট। আমার দুঃখের ভেলায় আমি একাই একাই ভাসতেছি। আমার দুঃখের ভেলায় আমি একাই একাই ভাসতেছি। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী। এই দুনিয়ায় মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। এই দুনিয়ায় মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী।
কষ্টে ভরা জীবন আমার, দুঃখে ভরা মন, মনের সাথে যুদ্ধ করে আছি সারাক্ষণ। কষ্টে ভরা জীবন আমার, দুঃখে ভরা মন, মনের সাথে যুদ্ধ করে আছি সারাক্ষণ। আজব দেশের মানুষ আমি, দুঃখ নিয়েও হাসতেছি। আজব দেশের মানুষ আমি, দুঃখ নিয়েও হাসতেছি। এত ভালোবাসা আমি তার কাছে হইলাম দোষী। এত ভালোবাসা আমি তার কাছে হইলাম দোষী। এই দুনিয়ায় মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। এই দুনিয়ায় মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। এত ভালোবাসা আমি তার কাছে হইলাম দোষী। এত ভালোবাসা আমি তার কাছে হইলাম দোষী। পাইলাম না তার ভালোবাসা, পাইলাম না তার মন, আমার মতো দুঃখী হবে নাই রে আরেকজন। পাইলাম না তার ভালোবাসা, পাইলাম না তার মন, আমার মতো দুঃখী হবে নাই রে আরেকজন। ইনসানেরই মনের কথায় দুঃখ পাইয়াও হয় সুখী। ইনসানেরই মনের কথায় দুঃখ পাইয়াও হয় সুখী। এত ভালোবাসা আমি তার কাছে হইলাম দোষী। এত ভালোবাসা আমি তার কাছে হইলাম দোষী।